হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। এই যে দেখুন, আমার রেন লিলি গাছে ফুল ফুটেছে। এগুলো বৃষ্টি ছাড়া ফোটে না, তো কিছুদিন আগে হালকা বৃষ্টি হয়েছিল, তাই অনেকগুলো ফুল ফুটেছে আমার গাছটায়। দেখতে খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমি ধানমন্ডি লেক পার্ক থেকে আমার কলেজে যাচ্ছিলাম। তো ধানমন্ডি ল কলেজ, ওটা হলো কলা বাগানে। তো আমি আমার বাসা থেকে প্রথমে লেক পার্কে যাই রিক্সা করে। তো ওখানে গিয়ে ভিতরে হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। বিকেলের পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আশেপাশে দেখছিলাম অনেকে হাঁটতে বের হয়েছে। তো সব কিছু মিলে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। তো যেতে যেতে এক পর্যায়ে আমরা সামনে অনেকগুলো বাচ্চাদের খেলা করতে দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আমার কলেজে পৌঁছালাম। এই হলো আমার কলেজ। এরপর আমি ক্লাস করলাম। তো ক্লাস শেষ করে আমি আবার বের হয়ে আসার সময় আবার পার্কের ভিতর ঢুকেছিলাম একটু। তো এই তো হাঁটতেছিলাম, অনেকগুলো হাঁস দেখা যাচ্ছিল। হাঁসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এসে আমরা একটু ঝালমুড়ি, ফুচকা এগুলো খাচ্ছিলাম। তো এই তো খাওয়ার পরে আমরা সেখান থেকে আসলাম। এসে আবার সেই যে দোসা, এই মামার দোসাটা মানে বের হলে এটা খাওয়া মাস্ট, আমার চাই। এটা হলো এই যে মেডিনোভার সামনেই
মেরিনো বা ঠিক অপোজিটে বসে মামা। তো দোসা খেলাম, দোসা বানানোটা দেখতেছিলাম যে কীভাবে বানায়। তো অনেক সুন্দর লাগছিল, ওভারঅল সব মিলিয়ে খুবই ভালো। তো দোসা খেয়ে আমরা তারপরে আস্তে আস্তে করে বাসায় চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো আসার সময় আবার আমার ফোনের জন্য একটা কভার খুঁজতেছিলাম। তো আমার ফোনটা হলো একটু ওল্ড মডেল, এটা 2020-এর সম্ভবত ভিভো। তো এটার কভার পাইনি, তো তার কারণে মন খারাপ করেই বাসায় চলে আসলাম। যাই হোক, আজকে দিনটা ভালোই কাটলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।